আপনারা অনেকেই একটু কাশি হলেই সালবিউটামল সিরাপ অর্থাৎ ব্রোডিল, সালটোলিন এগুলো নিয়ে যেয়ে ব্যবহার করেন। কিন্তু এগুলো মূলত অ্যাজমার ওষুধ। যখন শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাসকষ্ট অর্থাৎ ব্রঙ্কোস্পাজম হয়, তখন শ্বাসনালীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য সালবিউটামল ব্যবহার করা হয়। আর সালবিউটামলের কিছু সাইড ইফেক্ট রয়েছে, যেমন বুক ধড়ফড় করা, খুব বেশি গা কাঁপাকাঁপি করা, মাথা ব্যথা করা। তাই কাশি হলেই যে সালবিউটামল খেতে হবে এমনটা না। কাশি হলে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ সেবন করুন।